সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা টিভি লাইভে আপনাদের স্বাগতম। আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ফ্রিজের গ্যাসকেট নষ্ট হলে আমরা কেমনে বুঝতে পারবো। তো গ্যাসকেট নষ্ট হলে কেমনে সেটা আমরা ফাইন্ড আউট করতে পারবো যে গ্যাসকেট আমাদের ফ্রিজের গ্যাসকেটটি নষ্ট হয়ে গেছে। তো আজকে এই বিষয়টি আপনাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এই ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আর ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনারা এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন না। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কীভাবে আপনারা আপনাদের ফ্রিজের গ্যাসকেটটি অর্থাৎ রাবার গ্যাসকেটটি কীভাবে আপনারা চেক করবেন। বন্ধুরা, আপনারা আপনাদের বাসার গ্যাসকেটটি দুইটি উপায়ে আপনারা চেক করতে পারেন যে আপনার বাসার ফ্রিজের গ্যাসকেটটি অর্থাৎ রাবার যে গ্যাসকেটটি থাকে, ডোরের সাইডে যে রাবার গ্যাসকেটটি থাকে, এটি ভালো নাকি নষ্ট হয়ে গেছে, এটি রাবার গ্যাসকেটটি অরিজিনালি আসলে কাজ করতেছে কিনা, এটি আপনারা দুইটি পদ্ধতির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। সেটি প্রথম যে বিষয়টি আপনারা নর্মালি যে বিষয়টি আপনারা খেয়াল করবেন সেটি হলো যে আপনারা যে ফ্রিজের এই রাবার গ্যাসকেটটি থাকে, এই গ্যাসকেটটি অরিজিনাল এই গ্যাসকেটটা আপনাদের এই মিডল যে ক্রসটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই মিডল ক্রসের সাথে এই গ্যাসকেটটি ভালোভাবে লেগে আছে কিনা। যদি ভালোভাবে এভাবে লেগে থাকে, যদি এভাবে দেখেন যে এই গ্যাসকেটটি সুন্দরভাবে, যেমন এই গ্যাসকেটটি আপনারা দেখতে পাচ্ছেন, গ্যাসকেটটি সুন্দরভাবে লেগে আছে, গ্যাসকেটে কোনো প্রকারের গ্যাপ নাই, সুন্দরভাবে আটকে যাচ্ছে, তো আপনারা তখন বুঝতে পারবেন যে গ্যাসকেটটি, আমার ফ্রিজের গ্যাসকেটটি অনেক ভালো আছে। আর যদি আপনারা খেয়াল করেন যে এরকম যে এই গ্যাসকেট ফ্রিজের দরজাটা লাগানোর পরে যদি আপনাদের এরকম ছিদ্র দেখা যায়, অর্থাৎ এরকম গ্যাপ যদি আপনাদের ফ্রিজে দেখা যায়, তাহলে আপনারা ধরে নেবেন যে আমার ফ্রিজের যে রাবার গ্যাসকেটটি আছে এর ভিতরে যে একটা ম্যাগনেট থাকে, এই ম্যাগনেটটা আমার দুর্বল হয়ে গেছে, অর্থাৎ এই ম্যাগনেটটা আমার নষ্ট হয়ে গেছে, এই ম্যাগনেটটি আমার কাজ করতেছে না। তো আপনারা তখন এই গ্যাসকেটটি সার্ভিস সেন্টারে যোগাযোগ করে, যে কোম্পানি থেকে ফ্রিজ কিনেছেন যোগাযোগ করে এই গ্যাসকেটটি আপনারা নতুন করে চেঞ্জ করে নেবেন। তাহলে আপনার ফ্রিজের ভিতরে যে বরফ হওয়ার সমস্যাটা থাকে, যে ঘন ঘন নর্মালে বেশি বেশি বরফ হচ্ছে, ঠান্ডা কম হচ্ছে, তো এই সমস্যার জন্য আপনার এই সমস্যাটা হয়ে থাকে, তো আপনার এই গ্যাসকেটটি চেঞ্জ করে নেবেন। তো দুই নম্বরে যেভাবে আপনারা ফ্রিজের গ্যাসকেটটি চেক করবেন, রাবার গ্যাসকেট চেক করবেন, সেটা আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এটি আরেকটি অনেক সুন্দর একটি পদ্ধতি আপনাদের ফ্রিজের রাবার গ্যাসকেট চেক করার জন্য। তো এই জন্য আমার আরেকটি মোবাইল প্রয়োজন হবে, এরকম একটি মোবাইল আপনারা ইউজ করবেন। এই মোবাইলটা কী করবেন, এই মোবাইলের ফ্ল্যাশ লাইট আপনারা জ্বালিয়ে দিবেন। দেখছেন দর্শক, আমি এই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা আগে জ্বালিয়ে দিয়েছি। এরপর আপনাকে কী করতে হবে, এই লাইটটা আপনাকে ফ্রিজের ভিতরে রাখতে হবে। তো আমি এই লাইটটা ফ্রিজের ভিতরে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা লাইটটাকে প্রথমে দাঁড়া করিয়ে রেখে দিবেন। তো এই লাইটটা আমি কেন রেখেছি আপনারা একটু পরে বুঝতে পারবেন যে ফ্রিজের ভিতরে কেন লাইট রাখলাম। তো এই লাইটটা এখানে রাখার পর আপনাকে যে কাজটি করতে হবে, যে এই ফ্রিজের দরজাটা আমি এখন সম্পূর্ণভাবে লাগিয়ে দিব, অর্থাৎ এখন ভিতরে লাইটটি জ্বলতেছে আর আমি কিন্তু ফ্রিজের দরজাটা লাগিয়ে দিয়েছি। তো এর কারণ হলো এটা এইভাবেই আমরা চেক করব যে যদি আপনার এই ফ্রিজের এই রাবার গ্যাসকেটটি যদি এখান দিয়ে গ্যাপ থাকে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইরে থেকে ভিতর থেকে, ফ্রিজের ভিতর থেকে আলো বের হবে, অর্থাৎ আপনার এই গ্যাসকেটে গ্যাপ থাকে। যদি এখান দিয়ে গ্যাপ থাকে তাহলে অবশ্যই ফ্রিজের ভেতর থেকে যে আমি মোবাইলে লাইটটা জ্বালিয়ে রেখেছি, ওই লাইটের আলো এখান থেকে মিটিমিটি আলো দেখা যাবে। আর যদি এই লাইটে আলো না দেখা যায়, তাহলে আপনারা ধরে নেবেন যে আমার গ্যাসকেটটি অনেক ভালো আছে, এখন আমার ফ্রিজের গ্যাসকেটে কোনো সমস্যা হয় নাই। তো দর্শক, এই দুটি পদ্ধতি আপনারা আপনাদের ফ্রিজের গ্যাসকেটটি চেক করতে পারেন।
এটি খুবই সহজ পদ্ধতি। তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমার এই ফ্রিজের গ্যাসকেটটি ভালো আছে নাকি নষ্ট আছে। তো আমি আপনাদের আশা করি আপনারা আমার এই বুঝতে পারছেন, এতক্ষণে বুঝতে পারছেন যে কীভাবে আপনাদের এই গ্যাসকেটগুলো চেক করে নেবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এই আমার দেখানো এই দুটি পদ্ধতিতে আপনারা ফলো করলে আপনারা আপনাদের বাসায় নিজেরাই আপনাদের এই ফ্রিজের গ্যাসকেটের সমস্যাটা আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। তো এই এক নাম্বার হলো আপনারা এই গ্যাসকেটটা এরকম ব্যান্ড হয়ে থাকে কিনা, এই ব্যান্ড এরকম লম্বা হয় কিনা, অথবা এরকম চুপসে গেছে কিনা। এটা যদি চুপসে যেয়ে থাকে তাহলে কিন্তু, যদি অনেক হার্ড হয়ে থাকে তাহলে কিন্তু এই গ্যাসকেটটা আপনার সমস্যা হয়ে গেছে। আর এই সমস্যা থাকলে কিন্তু আপনার ফ্রিজে নর্মালি ঠান্ডা হবে না, অতিরিক্ত বরফ জমা হবে। তো আপনি আপনার আশানুরূপ যে ঠান্ডা থাকার কথা এটা পাবেন না। আরেক পদ্ধতি হলো আপনারা ফ্রিজের ভিতরে লাইট জ্বালিয়ে, যে আমি আপনাদের প্র্যাকটিক্যালি যেভাবে দেখিয়ে দিয়েছি, ভিতরে একটি লাইট রাখবেন, তারপরে ফ্রিজের দরজাটা লাগিয়ে দিবেন। লাগানোর পর যদি এখান দিয়ে যদি ছিদ্র দিয়ে যদি আপনাদের আলো আসে, ফ্রিজের ভিতর থেকে আলো দেখা যায়, তাহলে বুঝবেন যে আমার ফ্রিজের গ্যাসকেট সমস্যা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও টিপস আপনারা আমার চ্যানেল থেকে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।